সবাইকে রাজবলকের নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নিয়ে আসলাম সুজুকি জিক্সার মোনোটন সিঙ্গেল ডিস্ক 2023 মডেলের 22 ম্যানুফ্যাকচার অফ ইয়ার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। মাত্র 7500 কিলোমিটার রানিং, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। অনটেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র 1,85,000 টাকা। তো অবশ্যই আমরা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। এই মুহূর্তে এই একটা বাইক অ্যাভেলেবেল আছে, অনেকগুলো বাইক ছিল আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে। তো এই মুহূর্তে এই বাইকটাই আছে 2023 মডেলের, মাত্র 7,000 কিলোমিটার রানিং, কন্টেস্ট অবস্থা আছে। চাইলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আর অবশ্যই আপনাদের বাইকটা পয়স হলে আমাদের শোরুমে এসে বাইক দেখতে পারেন, অথবা সরাসরি আমাদের রাজবলকের দেয়া স্ক্রিনে নাম্বার থেকে কল করতে পারেন। আর অবশ্যই যারা বাইকটা কিনতে দেখতে আসবেন তারা অবশ্যই কল দিয়ে আসবেন। অনেক সময় দেখা যায় যে বাইক অনেক দূর দূরান্তের কাস্টমার হচ্ছে কল না দিয়ে আসার কারণে ফিরে যেতে হয়। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই কল দিয়ে আসবেন। তো 1,85,000 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 কিলোমিটার রানিং 2023 মডেলের একটা বাইক, সুজুকি জিক্সার মোনোটন সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক। এই মুহূর্তে যাকে বলা হয় তরুণদের ক্রাশ একটা বাইক, সবচেয়ে বহুল ব্যবহৃত বিক্রিত একটা বাইক, সুজুকি জিক্সার মোনোটন সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক এডিশন। আর এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র 1,85,000 টাকা। তো যারা ভিডিও দেখে আসবেন তারা আমাদের শোরুমে আসবেন, এসে টেস্ট ড্রাইভ দিবেন। বাইক শেষ হলে অবশ্যই সামান্য একটু কম বেশ করা যাবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের শোরুমে এই ভিডিওটা দেখার জন্য। রাজবলকের প্রতিটা আমাদের বাইকেরই আসলে সংক্ষিপ্ত ভিডিও দেয়া থাকে, একটা বাইকের জন্য একটা ভিডিও। তো আপনারা যারা সব ধরনের বাইক খুঁজছেন তারা আমাদের এই ভিডিও দেখতে পারেন, অথবা আমাদের চ্যানেলে দেয়া আরো বেশ কিছু বাইকের রিভিউ ভিডিও দিয়ে সেখান থেকে কল করতে পারেন, দেখাতে পারেন সেগুলাও। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের পছন্দের ভিডিও বাইকটি কেনার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা দেখবেন। সব ধরনের বাইক আমাদের এই চ্যানেলে পাবেন। তো ধন্যবাদ সবাইকে।